এক্সির হচ্ছে আজকে ডিওয়ার্মিং করাবো, ঠিক আছে। হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আর ঠিকঠাক আছো। সবে ঘুম দিয়ে উঠলাম, ঠিক আছে। আজকে একটু লেট হয়ে গেছে উঠতে। তো আজকে হচ্ছে তোমার এক্সির হচ্ছে আজকে ডিওয়ার্মিং করাবো, ঠিক আছে। ডিওয়ার্মিং এর ওষুধ দেবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে ফুড অ্যাগ্রেশন। ও যেরকম ফুড অ্যাগ্রেশন করছে এখন, সেটা কিভাবে তোমরা ছাড়াবে সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। চলো আগে ডিওয়ার্মিং এর ওষুধটা দিই, তারপরে 3 ঘন্টা পর ওকে খাবার দেবো, ঠিক আছে। তো চলো এক্ষুনি ওকে ছাদে নিয়ে এসে ছেড়ে দিয়েছি। আর একটু উঠতে লেট হয়ে গেছে, ভালো সকাল সকাল উঠবো, তো উঠতে পারিনি। এটা কাজের জন্য, কাজে বলতে রাতে একটু অনেক রাতে শুয়েছিলাম, ঠিক আছে, তার জন্যই। চলো কি ওষুধ দিচ্ছি তোমাদেরকে আগে দেখাই, ঠিক আছে। আর কতটা কি দিচ্ছি সেটাও বলে দেবো, চলো। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে ওর ডিওয়ার্মিং করাবো, ঠিক আছে। তো ডিওয়ার্মিং এর ওষুধ আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এটা হচ্ছে ডিওয়ার্মিং এর ওষুধ, আজকে দেখানোর চেষ্টা করছি। ডল পাপ্পি, ঠিক আছে। তো এটা অবশ্যই আমি কিন্তু নিজে নিয়ে আসিনি, ওকে কালকে রাতে ডাক্তার দেখিয়ে তারপরে নিয়ে এসেছি। যেহেতু পেটের তলায় কিছু দানা দানা টাইপের বেরিয়েছে, তো তার জন্য ডাক্তারও দেখিয়েছি। ডাক্তার দেখিয়ে তারপরে এই ওষুধগুলো ওকে কিনছে। কিছু ওষুধ ওকে আমি খাওয়াচ্ছি। তো আজকে কোনো ওষুধ চলবে না, আজকে শুধু এটাই চলবে, ডেন্টল পাপ্পি, ঠিক আছে। তোমরা যদি চাও ডাক্তার দেখাবে না, তো এই ওষুধটা তোমরা খাওয়াতে পারো। এটা কেমনভাবে দেবে বলে দিচ্ছি, ঠিক আছে। ফার্স্ট সকালে ওকে হচ্ছে প্রথমে তো ওয়েট করেই নেবে, তোমার পাপির কতটা ওয়েট আছে। যদি 1 কিলো হয় তাহলে সেই হিসাবে 1 ml, কেজিতে 1 ml করে, ঠিক আছে। 10 কেজি হলে 10 ml, 5 কেজি হলে 5 ml, 6 কেজি হলে 6 ml, ঠিক আছে। এইভাবেই দেবে, দেখো। তো এবার আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো। এই যে এখানে লেখা আছে ডেন্টল, ঠিক আছে, পাপ্পি। আর এখানে দেখো এই যে 1 ml 1 কেজি, ঠিক আছে। যতটা হবে ততটা, সেই হিসেবে 1 কেজিতে 1 ml, এখানে 1 কেজি, এই যে 1 ml লেখা আছে, কেজিতে 1 ml করে দেবে। আর এই হচ্ছে প্যাকেজিং। আর তোমাদের ভিতরটাও দেখিয়ে দিই একটু, দেখো বের করে। প্রথমে তো তোমরা এরকম একটা ইয়ে পেয়ে যাবে, ml মাপার যেটা থাকে। আর তারপরে হচ্ছে ভিতরে ডাব্বা ওষুধের। তো এরকম থাকে। তো এটা কিন্তু তোমরা বেশি দিন কিন্তু ইউজ করতে পারবে না, 1 থেকে 2 মাসের মধ্যেই এটাকে শেষ করে দিতে পারে অনেকে। কৃমির ওষুধ তো নয়তো খারাপ হয়ে যায়। তো যাই হোক, আরও যদি ডিটেলস নিতে চাও, তো অবশ্যই আমি বলবো যে নিজে না দেখতে করে, ঠিক আছে, ওকে মেডিকেল শপে নিয়ে যাও বা ডাক্তার দেখাও। আশেপাশে কোথাও যদি থাকে পেট শপে, তো সেই হিসাবে ডাক্তার দেখিয়ে ওকে ওষুধ দেওয়াটাই সবথেকে ভালো পাপিদের। কারণ নিজে কী দেবে না দেবে তার ঠিক নেই, ঠিক আছে। অনেক সময় অনেক কিছু হয়েও যেতে পারে। তো ডাক্তার দেখিয়ে নেবে, দেখিয়ে ওষুধ দাও, ঠিক আছে। আর জিজ্ঞেস করে নেবে ভালো করে যে কখন কী দিতে হবে না দিতে হবে। আমার কথাই যে তোমাদের কাজ করতে হবে এরকম কোনো কথা নেই, আমরা ডাক্তারের কথা মতন চলবে। আমিও ডাক্তার দেখিয়েছি, তারপরেই আমি দিচ্ছি, ঠিক আছে। তো এখনও কিন্তু ওর ভ্যাকসিন হয়নি, ডিওয়ার্মিংয়ের পরেই ওর ভ্যাকসিন হবে। সেই সব আবার যাবো, জিজ্ঞেস করে নেবো কবে কী যেতে হবে না যেতে হবে। তো সেই দিনও আশা করছি তোমাদেরকে দেখাবো ভ্যাকসিন করানো। তো চলো আজকে ডিওয়ার্মিংটা ওর করিয়ে দিয়ে চলো। হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম, দেখো তোমরা যদি ওই সিলিংসে যে দেখিয়ে দিই একবার, দেখো। তো এইটাতে যদি না খাওয়াতে পারো, তো এরকম একটা সিলিংস নিয়ে নেবে, ইঞ্জেকশন সিলিংস। এটা দিয়ে আমি ওকে ওষুধ খাওয়াচ্ছি, ঠিক আছে। তো এটাতেই তুলে নেবো 5 ml পুরোটাই, দেখতে পাচ্ছ এই যে 5 ml এখানে লেখা আছে, ঠিক আছে। আর উপরে আমার দিদি আর আমার ভাগ্নি এসছে, তো ওরা একটু একদিন সাথে দেখা করতে এসছে। একদিনও তো চলো ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিই, ঠিক আছে। তারপরে 3 ঘন্টা পরে ওকে খাবার দিতে হবে। তো বেশি সময় নেই, আমার আবার ডিউটি যেতে হবে।
গেলে বস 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 বস। হয়ে গেল, ঠিক আছে, কোনো ঝামেলা কোনো কিছু না, কাজ কমপ্লিট। আর এরপরে আমি তোমাদের আরেকটা জিনিস দেখাবো, যেটা বললাম ফুড অ্যাগ্রেশন। কি আর এক্সি ওর জুতো নিয়ে চলে গেছে, ঠিক আছে, পড়ে গেছে, কোলে আছে। ও এক্সি ওর জুতো কোথায় নিয়ে গেছে দেখি, ঠিক আছে। তো চলো একবারে তোমাদের সাথে খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে যে ফুড অ্যাগ্রেশন তোমরা কিভাবে কি করবে, ঠিক আছে। তো এরকমই দেখতে থাকো চ্যানেলটাকে। আর ভালো লাগলে একটু লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধু বান্ধবের মধ্যে। আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আমি কিন্তু আমার একটা চ্যানেল আছে, বলেছিলাম কালকে যে পেট মার্কেটের, ওখানে কিন্তু আমি সাবস্ক্রাইব করার কথা বলি না, ঠিক আছে। তো এই চ্যানেলটাই বলি। দেখছো সকালে উঠে কতটা কষ্ট করছি, প্রত্যেকদিন আশা করছি ভিডিও ছাড়া, ঠিক আছে। তারপরেও মাঝে মধ্যে হচ্ছে না, যাই হোক এরকমভাবে ছাড়বো, ঠিক আছে। যখন পারবো তখন করবো, ছাড়বো, হ্যাঁ একটু আধো। তো সাবস্ক্রাইব করে দিও, চলো দেখা হচ্ছে আমাদের সাথে। তো বন্ধুরা দেখো, এখানে বলছিলাম আমি যে এক্সি ফুড অ্যাগ্রেশন করে, ঠিক আছে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি ও কেরম মানে গোংড়াবে, ঠিক আছে, যখনই হাত দেবো, ঠিক আছে। দেখো, তো এরকম খাওয়া দাওয়ার সময় তোমরা কিন্তু অবশ্যই মানে এরকম করবে। দেখো কিন্তু গোংড়াচ্ছে, ঠিক আছে, দেখো কিন্তু হাত দিয়ে দিচ্ছি, দেখো খালি চাচাবে, ঠিক আছে। তোমাদের কিন্তু ভয় করলে হবে না, ভয় পেয়ে হাত সরিয়ে নিলে ও কিন্তু সেই সাহসটা পেয়ে যাবে। তো কোনোদিন এটা করবে না, ঠিক আছে। দেখো খা খা, এরকম করবে। নো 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 নো, ঠিক আছে। দেখতে পাচ্ছ তো, দেখো ও খালি গোংড়াবে, ঠিক আছে, কিচ্ছু করবে না, ও কিচ্ছু করবে না, আমি জানি। ও আমাকে ভয় দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে, কিন্তু আমি ভয় তো ওকে পাবো না। দেখো, ঠিক আছে। এরকম তোমরা ওকে করবে। তো এই ফুড অ্যাগ্রেশনটা কিন্তু সব পাপ্পিরাই করবে। হ্যাঁ, মনে করো বাড়িতে বাচ্চা আছে, খাওয়া দিলে, আমি যেহেতু ছাদে খাওয়া দিচ্ছি বলে দেখালাম না, বাড়ির নিচে। তো যখন এরকম ছোট কোনো বাচ্চা, তো দেখো, ঠিক আছে, তখন গোংড়াবে এরকম। ভয় পেলে হবে না, হাত সরিয়ে নিলাম ভয় করে, ওর ভিতরে সেটা চলে আসবে যে ভয় পাচ্ছে আমাকে, ঠিক আছে। তো যেহেতু এটা একটু মানে জানো রটওয়াইলার ব্রিড, ঠিক আছে, একটু বড় সাইজের ব্রিড হয়, তো এরা একটু ভয় দেখানোর চেষ্টা করবে। তো এরকম কিন্তু তোমরা করবে না, ঠিক আছে। এই ফুড অ্যাগ্রেশন এটা কিন্তু ওকে করা অবশ্যই দরকার। খালি ওই এরকমই গোংড়াবে, ঠিক আছে। তো দেখো যেটা বলছিলাম আমি, ঠিক আছে, যে ওর ফুড অ্যাগ্রেশন দেখেছো তো কেমনভাবে ও ফুড অ্যাগ্রেশন করতে, মানে খাবারের ভিতরে হাত দিলে, কিছু দিলে তখন কিন্তু হ্যাঁ করতে। তো এই জিনিসটা তোমরাও কিন্তু ঠিক করতে পারো, ঠিক আছে। ভয় পাবে না কোনো দিন। ভয় পেলে ও যদি বুঝে যায় যে তোমরা ভয় পেয়ে গেছো, তাহলে কিন্তু তোমাদের উপরে মানে ভয় দেখাতে থাকবে সারা জীবন, যতদিন ও থাকবে তোমাদের কাছে। তো এরকম করবে না, যেহেতু বাচ্চা কাচ্চা সবার বাড়িতে থাকে। তো এরকম মনে করো খাওয়া দিয়েছো, ঠিক আছে, তখন বাচ্চা কাচ্চারা হাত দিয়ে দিল, কিছু করলো, কিন্তু মানে অভ্যাসটা থেকে যাবে যে গোংড়ানোর, কিন্তু কামড়াবে না, ঠিক আছে। যদি এখন দিয়ে সেই জিনিসটা অভ্যাস না করো, সারা জীবন হয়তো ওরকম গাংড়াতে থাকবে, কিন্তু তোমাদের সেটা ভয় পেলে হবে না। এবার যদি ভয় পেয়ে যাও, তখন ওর মাথার ভিতরে চলে আসবে যে ভয় পেয়ে যাচ্ছে, তখন কিন্তু ওই হাত পাত পড়লে কিংবা মানে খেলাধুলার ভিতরে বাচ্চা কাচ্চা যদি ঘরের ভিতরে হাত হাত পড়ে যায় কিছু, তখন কিন্তু ও কামড়ে নেবে, মানে সেই অভ্যাসটা যদি থেকে যায় ভয় দেওয়ার, ঠিক আছে। তো অবশ্যই সেই জিনিসটা করবে না, ও কিন্তু কামড়াবে না। প্রথম দিয়ে এরকম করতে থাকবে, যখনই খাবার দেবে খাবারের ভিতরে হাত দিয়ে দেবে, ঠিক আছে, হাত দিয়ে নাড়াচাড়া করতে থাকবে খাবারটাকে। ও খেতে থাকবে, ও গোংড়াতে থাকবে, খেতে থাকবে, তোমরা ভয় পাবে না, ঠিক আছে। ভয় পেয়ে গেলে ওই যে বললাম
পরে গিয়ে তোমাদের অসুবিধায় পড়ে যেতে হবে। এখন দিয়ে সে অভ্যাসটা করে দাও। আর কৃমি ডোজটা তো তোমাদেরকে দেখালাম কিভাবে কি করেছি, ঠিক আছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়, চলো।